হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে চমৎকার একটা মেডিসিনের কথা শেয়ার করব। তো এই মেডিসিনটা আসলে বাচ্চাদের শ্লেষ্মা পরিষ্কার করে। অনেক বাচ্চাদের বুকে কফ জমে থাকে, বাচ্চাদের গরমে ঠান্ডাতে অনেক সময় বুকে কফ জমে যায়, ঠান্ডা লাগে। তো ওইসব বাচ্চাদের জন্য এই পেডিয়াট্রিক ড্রপসটা ইউজ করা হয়। এটি বাজারে সিরাপ হিসেবে পাওয়া যায়। তো 0 থেকে 1.5 বছর বয়সী বাচ্চাদের জন্য এই পেডিয়াট্রিক ড্রপসটা ডক্টররা সাজেস্ট করে। তো আগে বলে রাখি, আপনারা ডক্টরের সাজেশন ছাড়া কখনোই এই ধরনের ড্রাগস ইউজ করবেন না। পরামর্শ ওনাদের রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ ছাড়া এটা বাচ্চাদেরকে খাওয়াবেন না। তো এই মেডিসিনে রয়েছে পরিমাণ রয়েছে 15 ml। তো এটা কিভাবে খাওয়াইতে হয় সেই নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। 0 থেকে 6 মাস বয়সী বাচ্চাদেরকে আপনারা 0.5 ml করে দৈনিক 2 বার করে খাওয়াইতে পারেন, অথবা 6 ঘন্টা পর পর আপনারা খাওয়াইতে পারেন এই মেডিসিনটি। 6 ঘন্টা পর পর দৈনিক 3 বার। আর এই প্রোডাক্টটা 7 দিন ধরে আপনি যদি যে নিয়ম মানে 7 দিন ধরে খাওয়ান, আমি যেভাবে নিয়মটা বলে দিচ্ছি, তাহলে ভালো কাজ করে। তো হ্যাঁ, বললাম হচ্ছে 0 থেকে 6 মাস বয়সী হচ্ছে 0.5 ml করে দৈনিক 2 বার, অথবা 6 ঘন্টা পর পর 3 বার। 6 থেকে 12 মাস বয়সী বাচ্চাদের জন্য হচ্ছে তাও দৈনিক 2 বার, 12 ঘন্টা পর পর খাওয়াইতে হবে। এবং 1 থেকে 1.5 বছর বয়সী বাচ্চাদের জন্য আপনারা এটা খাওয়াবেন হচ্ছে 1.5 ml করে দৈনিক 2 বার, 12 ঘন্টা পর পর। তো থ্যাংক ইউ, আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করতে পেরে আমার কাছেও ভালো